নমস্কার এন্ড ওয়েলকাম ব্যাক তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ভালো করে খাবারটা আমি রেডি করে নিই, তার কারণ আলু ভাজাটা এখনও হচ্ছে। তো এখানে চচ্চড়ি দিয়েছে মা, বিভিন্ন রকম শাক দিয়ে। এইগুলোই আমি ওই বাড়িতে মিস করি সত্যি কথা বলতে। এর মধ্যে আছে ডাঁটা রয়েছে, যেটা আমার খুব পছন্দের। আরও কী সব আছে, বরবটি দেখতে পাচ্ছি, তুরুল আর আলু দিয়ে হয়েছে। তো এটা দিয়ে আমি আপাতত খেতে শুরু করছি। তো আমি খাই, তুমি তাহলে চলে আসবে। এইখানটা ভাতের ওপর সুন্দর করে সাজিয়ে দাও, দিয়ে দাও, আমি নিয়ে নিচ্ছি। এইটা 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 আর লাগবে না, ছেড়ে দাও। খাবে কি? চাকা চাকা আলু ভাজা খাচ্ছি। বাটিতে দিয়ে দাও, তো নাহলে তুমি চলে আসো না এখানে, তুমি পরে দেবে। তোমার সঙ্গে গল্প করতে করতে খাও। তুমি ভাত কত দিয়েছো মা? অল্প এটা? ভাত খেতে পারবো না মনে হয়। প্রথমে আমি দেখে নেবো, প্রথমে বুঝে উঠতে পারিনি। চচ্চড়িটা দেখে মনে হচ্ছিল কখন খাবো। আর দিতে হবে না। আমাকে একটু তুরুল দাও না মা। একটা জলের দিয়ে আর জলের উপর রেখে দেবে। সে আগের রবিবার শ্যাম্পু করেছিলাম, আজকে করেছি। আর একজনকে ফোন করলাম, তার লাঞ্চ করা হয়ে গেছে। সকালে মা দিয়েছে সয়াবিন ডিম আলুর তরকারি। ফল হয়ে আসো, দেখা যাবে না। আমার তুরুল দাও। আনো, তোমার বাগড়া নেই না মা? গাছে কাঁঠাল হয়েছে, সেই কাঁঠালের নিচন করেছিল। ভাইয়া খাবে না? ছোট আলু ভাজাটা দাও, দুটো সব না, ছোটটা দাও। এটা ভালো করো। দিতে তো যাচ্ছি। মামাবাড়ি দাদু দেখতে গেছি, মাসিরাও খাওয়ার জন্য বলেছে। সঙ্গীতাদের বাড়িতে গেছি, কাকিমাও। আমি কোথাও খাইনি, মার হাতে রান্না খাবো বলে। মামা বাড়িতেও মাছ হয়েছে, কাকিমাদের বাড়িতেও মাছ হয়েছে।
আমি মাছ ঝোল করছিল না, কালকে মাছ ঝোল করছিল তো। আর তোমার কথা বলতে কি বারণ করেছি? তুমি কথা বলো। দাও। বেশি দেবে না তুমি। দিদি খাবো? এখন না, অল্প দাও, তারপরে লাগলে আবার নেবো। কেন? মার তরকারিগুলো দেখতে মনে হয় সাদা সাদা, কিন্তু যে টেস্টি হয় না। আমাদের এ বাড়িতে বেশি মরিচ মশলা খায় না। আমি না বেশি হলুদ করে দিলে তুই তো ওটা আমি নিয়ে নেবো। দুধ আমার পাটালি দিয়ে খেতে পারলে। নাই কেটে গেছে, জাল জাল দুধ দিয়ে করো। সমুকে বলেছিলাম এনেছে ও একটা না পাটালি না গো, সেটা কি জিনিস জানো? বুঝলাম চাল, তাল চাল, বুঝতে পারো। কিন্তু ওর স্মেলটা সে পাটালি পাটালি নয়। ঠাম্মাকে তো দিয়ে দিয়েছি কতটা, আমি তো একটা নিয়েছি। আর ঠাম্মার জন্যই বলেছিলাম আনতে। আমি একদিন দুধ দিয়ে খাবো, দুধ আনতে বলবো। ভাতগুলো সব খেয়ে নেবো মা। ছেলেমেয়েটা কী করে সকালবেলা চারটে লুচি খায় না? দারুণ হয়েছে। বাটি নেওয়া দরকার। হ্যাঁ, আর একটু ভাত নাকি নেওয়া দরকার। দাও। দানা খেতে নেই আমার। হ্যাঁ, লাগবে না লাগবে না, আমার আছে। ছোট ভাজি ভালো এবার পেকে যাবে। জামাই ষষ্ঠীর সময় তো কাঁঠাল পাকে। পাকায়, পাকে না। গাছে পাকে তাহলে কবে? আষাঢ় মাসের দিকে, যখন তোমাদের গাছে আষাঢ় শ্রাবণ মাসের দিকে পাকে। দেখতে কতটা টেস্টি লাগছে আমি বলতে পারবো না, খেতে খুব ভালো লাগছে। ওই বাড়িতে কিন্তু চিকেন দিয়ে এতটা ভাত আমি খাই না। তারপর থেকে এঁচড় কেটেছিলেন? বউ এটা কেটেছিল একদিন, বউ হাফ নেড়ে বলেছিল না সেটা তোমার দিয়ে দিবে, তবে তো বউ বাবা বলছিল মাঝখানে এটা কেটেছিল। আমি তো করেছিলাম, আর একজন তো খায়নি। মানে এঁচড় খায় না, আমি জানিই না। নিমন্ত্রণ বাড়ি গেলে খায় কেন? আমি জানি খায়। চিনুর জন্য যাবে। আমি শুনে দিয়ে করেছি। আমি ভালো পারিনি না। ভিডিও করেছিলাম, আমার তো ভালোই লেগেছে।
জেঠিমা কালকে বলবে এঁচড়টা কাটবো। গাছগুলো বসে সব সীমানা কাটা করবে। দারুণ খেলাম। ওষুধ খাওয়ার কথা মনে করো। হ্যাঁ চলো, থ্যাংক ইউ সো মাচ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। কতটা ভালো লেগেছে আমি জানি না, কিন্তু আমি খুব ভালো খেয়েছি, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো ভালো মন্দ যা ইচ্ছে কমেন্ট করে, সবাই খুব ভালো থেকো। পরের ভিডিওতে আবার দেখা করছি, সবাইকে টাটা।